সাইকেল লেখান দিয়েছো এটা comatsu 71 চারটে ওরিং থাকে, সবথেকে বড়, তারপর মাঝখানে ছোট, তারপরে ছোট, সামনে এই যে, তারপরে একদম ছোট 4 নম্বর। এটা চারটে ওরিং থাকবে, স্পুলাই থাকবে এবং স্পুলের ক্যাপ এই আছে, ভিতরে স্প্রিং আছে, এই স্প্রিং স্পুলের ক্যাপের মধ্যে ঢুকবে এই, আর এই সকেটটা এইভাবে থাকবে, স্প্রিংয়ের থেকে এই গ্রুপটা থাকবে এবং এটা স্পুলের দিকে থাকবে এই।